যে চোর গাড়ি চুরি করে নিয়ে পালাচ্ছে, আজ তার 12টা বাজিয়ে দেব। চলো দেখি কোন গাড়িটা চুরি করেছে। এই গাড়িটাই চুরি করেছে, কিন্তু এটা দেখার আগে আমাকে দেখে ইগনোর করো না। তুমি যদি সত্যিই তোমার মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে একটা লাইক দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইনশাআল্লাহ আল্লাহ তোমার মনের সকল ইচ্ছে পূরণ করবেন। আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাও। এবার একে পুরা ভর্তা বানিয়ে দিয়েছি।